আজকে আমি বানিয়েছি মাছের টিক্কা। এই বর্ষায় এক কাপ কফির সঙ্গে ফাটাফাটি। কে দেখো করে দেখো, দারুণ লাগবে। 350 গ্রামের মতন মাটন কিমা মতো নিয়েছি, আর একটু ছোলার ডাল নিয়েছি। ডালটা, মাটনটা, একটু হলুদ, হালকা একটু নুন দিচ্ছি, মাত্র জল দিচ্ছি, দিয়ে 4-5টা সিটি হবে। হলুদ, লঙ্কা, গোলমরিচ, ধনে, জিরা, কসুরি মেথি, এবার একটু তন্দুরি মশলা, গরম মশলা, হলুদ, বিট নুন আর এমনি নুন রেখেছি, আদা রসুন রেখেছি। এটাকে ছেঁকে নিয়েছি, মোটামুটি আটার মতো পুরো পিষে নিতে হয়। রসুন এগুলো ঢেলে দিলাম, আমি এই মশলাগুলো ঢেলে দিলাম, দিচ্ছি এতে, তাহলে চিট মতন হবে। আমি একটু লেবুর রস এসে এরকম করে বানাচ্ছি। হ্যাঁ, আর এখানে আমি তেল গরম করতে দিয়েছি, আমার এগুলো ফ্রাই হচ্ছে। একবারে হালকা তেল ঘি দেয়া আমার মোটামুটি হয়ে এসে, দেখো আমার সব তৈরি। কাঠকলাতে আমি একটুখানি ঘি দিচ্ছি, এতে দেখো স্মেলটা এইভাবে বেরোচ্ছে। আমার মাটন টিক্কা রেডি।